ভোলাভর আমার কথায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা এক প্রকার আছি, এই যে বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে। একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আসুন এই নতুন ভিডিওতে কী সব কর্মকাণ্ড হচ্ছে চলুন আমাদের সঙ্গে আপনারা উপভোগ করুন। চলুন যাওয়া যাক, দেখা যাক। ঘড়িতে বাজে 5:55। আমরা ওলা ধরে বেরিয়ে পড়লাম, উবের ধরে বেরিয়ে পড়লাম আর একটা নতুন জায়গায় যাব বলে। অনেকদিন বাড়িতে বসেছিলাম, আবার বেরিয়েছি, নানান কাজে ব্যস্ত ছিলাম। আমি এবং আমার সঙ্গী দুজনে রওনা দিয়েছি। এটা হাওড়ার বীচ। আমাদের গাড়ি হাওড়ায় ব্রিজের উপর দিয়ে ছুটে চলেছে। মা গঙ্গাকে দেখতে পাওয়া যাচ্ছে। মা গঙ্গাকে নমস্কার করলাম। বাজে 7:10। আমরা সাঁতরাগাছি রেল স্টেশনে এসে দাঁড়িয়েছি। আমাদের এখান থেকে ট্রেন যাত্রা শুরু হবে। এসেছি 8 ঘন্টা হয়ে গেল। খালি ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে আছে সেই সব দেখছিলাম, বা ওভারব্রিজ দিয়ে লাগেজ তুলে নিয়ে আসছিলাম, তাই একটু সময় লাগলো। আমরা এখানে পরিকাঠামো খুব একটা ভালো নয় সাঁতরাগাছি রেল স্টেশনে, এখনো পর্যন্ত সেরকমভাবে হয়নি। আমাদের ট্রেন নাম্বার 02897 সাঁতরাগাছি দীঘা স্পেশাল। আমাদের সিট নাম্বার 3536, কম্পার্টমেন্ট নাম্বার D1। মিস্টার ভর উঠে পড়েছে গাড়িতে, এবার আমি উঠছি। আমরা ট্রেনে উঠে পড়েছি। এই ট্রেনটার নাম্বার হচ্ছে 02897 সাঁতরাগাছি দীঘা স্পেশাল। এই ট্রেনটা রবিবার দিন চলে আর ছুটির দিন চলে, কোনো ছুটি থাকলে সেই দিন চলে। 8:10 ছাড়ে সাঁতরাগাছি থেকে, আর 11:55 দীঘা পৌঁছায়। মাঝখানে গোটা 5 স্টেশন ধরে। স্টেশনগুলো হলো উলুবেড়িয়া, বাগনান, মেচেদা, তমলুক, কাথি, তারপরে দীঘা। আমাদের ডেস্টিনেশন কাথি, মানে মন্দারমণি। এই ট্রেনেতে দুটো শ্রেণী আছে, একটা হচ্ছে এসি চেয়ার কার আর একটা হচ্ছে 2S। 2Sএর ভাড়া 105 টাকা, এসি চেয়ার কারের ভাড়া 385 টাকা। 8:10 আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আজকে 31শে মার্চ, রবিবার। ট্রেন তার নিজের গতিতে ছুটে চলেছে। দেখতে দেখতে আমরা কোলাঘাট ব্রিজ ক্রস করছি, আপনারাও আমাদের সঙ্গে দেখছেন। ট্রেন ছুটে চলেছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট থার্মাল পাওয়ারের কিছু অংশ। আমরা নেমে পড়েছি, ট্রেন আমাদের ছেড়ে তার নিজস্ব গতিতে চলে যাচ্ছে দীঘার দিকে। আমরা কাঁথি স্টেশনে এসে নেমেছি। ঘড়িতে বাজে এখন 11টা। বেশ খানিকটা লেট, 10-15 মিনিটের মতো লেট আছে গাড়িটা। ঝোড়ো কাক হয়ে গেছে একদম। হ্যাঁ, কাঁথি স্টেশনে নেমেছি। আমাদের জন্য অটো দাঁড়িয়ে আছে, রামকৃষ্ণ মিশনের অটো এসে দাঁড়িয়ে আছে। আমরা সেই অটোতে উঠে রামকৃষ্ণ মিশন যাব। চলুন বিবেকানন্দ মঠ। আমরা স্টেশন থেকে বেরিয়েছি। এরা বলছে হাওড়া যাবার গাড়ি পাবেন এখানে। আর লাগেজ আছে, লাগেজ। এই আমাদের হারুবাবু নিচে এসেছে। আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মঠ থেকে অটো পাঠিয়েছে, সেই অটো করে আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মঠে চলেছি। অটো ভাড়া 400 টাকা। কাঁথি রেল স্টেশন ছেড়ে আমরা এগিয়ে চলেছি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ মঠের উদ্দেশ্যে। পথে যেতে যেতে দেখতে পাচ্ছি যে ব্রিজগুলো রঙিন করা হয়েছে, নীল সাদা যেভাবেই হোক।
রং লাগানোতে দৃশ্য তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য সত্যি চোখ দিয়ে দেখে ছাড়া অনুভব করা যায়। রামকৃষ্ণ বিবেকানন্দ মঠে ঢুকে পড়েছি। সামনেই দেখতে পাওয়া যাচ্ছে অতিথি নিবাস। আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেছি। 12:30 থেকেই দুপুরের খাবারের ডাক পড়ে যায় ঘরে ঘরে, এনারাই ডাকেন। আমরা তাই জামা কাপড় ছেড়েই হাত মুখ ধুয়েই চলে এলাম খাবার ঘরে, কারণ আমাদের ডাক পড়ে গেছে। এখানকার আবাসিক ছাত্ররা খেতে বসে গেছে, তাদের পাশেই আমাদের খাবার জায়গা তৈরি হয়েছে। আমরাও বসলাম, নিয়ম মতো যা যা করণীয় করে আমরা খেতে বসছি। মিস্টার ভর এই খাবার ঘরটা আপনাদের দেখাবার চেষ্টা করছে। এদিকে বেঞ্চি পাতা আছে, এদিকে বেসিনের কল, বেসিনের ব্যবস্থা, থালা দিয়ে দিয়েছে, ফল দিয়ে দিয়েছে, লেবু লঙ্কা, ভাত ভাজাও এসে গেছে, তার সঙ্গে ডালও পড়েছিল, বাঁধাকপির তরকারিও। আর রবিবার বলে আমরা মাংস পেয়েছিলাম। রবিবারে এখানে মাংস খাওয়ানো হয়, পরে চাটনিও দিয়েছিল। যেহেতু মা শারদার অন্নদান ক্ষেত্র, তাই দেয়ালে দেয়ালে মা শারদা মায়ের ছবি। আমাদের ঘরের নাম্বার ছিল 4 নম্বর ঘর। এই ঘরটি আমাদেরকে মিশন থেকে দিয়েছিল। সামনে একটা টেবিল, একটা ডবল বেডের খাট, একটা সিঙ্গেল বেডের খাট, একটা স্ট্যান্ড ফ্যান, ওপরে 2টো সিলিং ফ্যান ছিল। যেহেতু জামা কাপড় ঝুলছে ওর ওপরটা আমি দেখালাম না। একটা আলনা স্টিলের, বেসিন, টয়লেটের দরজা। টয়লেটটার আমি খুললাম না। এটি হচ্ছে পুরুষোত্তমপুর মন্দারমণি শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ মঠ, তারই একটি ঘর আমাদের প্রাপ্তি হয়েছে। সামান্য ভাড়া, মানে ন্যূনতম ভাড়া হচ্ছে পার হেড 500 টাকা, এই 600 টাকা, সরি আগে 500 ছিল, এখন 600 হয়েছে সেটা। তার মধ্যে 3 বেলা খাওয়া আছে, আর বিকেলবেলা চা বিস্কুটও আছে, জলখাবারও আছে। এই দেখুন, শ্রীরামকৃষ্ণ মন্দির, বিবেকানন্দ মঠ, ব্যারাকপুর শাখা। এই সদর দরজা বা গেট, এখান দিয়েই ভেতরে প্রবেশ করার রাস্তা। এদিকটা হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসালয়, সপ্তাহে একদিন ডাক্তার আসে। আর এই দিকটা বিশাল বাগান, এই বাগানে দেখুন অনেক ফুলের সমারোহ। এদিকটা গ্যারেজ করেছে স্কুল বাস, এবং কিছু এমনি গাড়িও আছে যেগুলো আবাসিক যারা থাকতে আসেন তাদের পিক আপ করার জন্য। এদিকে ডান দিকে জল, পানীয় জল, সারা গ্রামের মানুষই এখান থেকে সংগ্রহ করে পানীয় জল। আর ডান দিকে রামকৃষ্ণ মন্দির। পুরো মঠের এরিয়াটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, কোথায় কোথায় কী আছে। তারই মধ্যে একটা ঘটনার কথা আপনাদেরকে বলে রাখি। যখনই আপনারা এই মঠে আসবেন, সঙ্গে তালা চাবি আনবেন। আমাদের অবর্তমানে একজন এখানকার কর্মী আমাদের ঘর খুলে ফেলেছিল, সেটা আমরা দূর থেকে দেখে ফেলি এবং তাকে সেটা আমি জানাই এবং মহারাজকেও জানাই। তাতে তারা খুব একটু অসন্তুষ্ট যে এখানকার লোকরা এরম কাজ করে না, কিন্তু উনি একটা অজুহাত দেখিয়ে আমাদের বলেন এর জন্যে আমি ঘরটা খুলেছিলাম। কিন্তু আপনারা যখনই আসবেন তখনই যেন মঠে তালা চাবি নিয়ে আসবেন। এই ভদ্রলোক নিজের সার্টিফিকেট নিজেই দিচ্ছেন। আরে বাবা, আপনি আপনার নিজের সার্টিফিকেট নিজে দেবেন না, আমরা বোর্ডাররা দেব? আইন বিরুদ্ধ কাজ করেছেন। এই রকম যাতে না হয় সেই জন্যই আমাদের দর্শকদের কাছে আমাদের এই কথা বলা। এটি আরেকটি দোতলা অতিথি নিবাস, আর তার ঠিক উল্টো দিকেই চিলড্রেন পার্ক। এই চিলড্রেন পার্ক বাচ্চাদের জন্য খুব সুন্দর করে সাজানো। এখানে দেখুন যে বোর্ডারদের জামা কাপড় বা বিছানার চাদর টাদর এখানে শুকোচ্ছে। এই প্রতিদিন সন্ধেবেলা এখানকার নেটওয়ার্ক খুব খারাপ, মোবাইল নেটওয়ার্ক, তাই এখানে এসে সব আবাসিকরা এখানে ইন্টারনেটের একটু যোগাযোগ পাওয়া যায়, তাই যোগাযোগের চেষ্টা করি আমরা।
এখানে এয়ারটেল পরিষেবা ছাড়া আর কোনো নেটওয়ার্ক পরিষেবা চলে না, তাই যাদের এয়ারটেল আছে তারা পায়, বাদবাকি নেটওয়ার্ক পাওয়া যায় না। আসুন স্কুলটা দেখি ভালো করে, স্কুলের সব দৃশ্যগুলো। এই স্কুল চত্বরটা শুরু, এখানে সব ক্লাস হয়, গ্রামের ছেলে মেয়েরা সব এখানে পড়তে আসে। অনেক শিক্ষক শিক্ষিকাও আছেন এখানে, তারা সব ছাত্রছাত্রীদের পড়ান। আর আবাসিক ছাত্ররা তো রয়েছেই, মহারাজ নিজে এখানকার অধ্যক্ষ, বিদু মহারাজ। বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুলের নাম, ওপরে বিবেকানন্দর মূর্তি দেখা যাচ্ছে। দেখুন আশ্রমের আম গাছে কেমন মুকুল ধরেছে, সত্যি আমরা শহরের মানুষ এরম দেখতে পাই না, দেখতে খুব ভালো লাগছে। ছোট ছোট আম। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম লাল কাঁকড়া বিচে। দেখুন বিশাল বিচ, হাতে গোনা দু একটি লোক লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। আমরা যেতেই এরা পালিয়ে যাচ্ছে, তাদের গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। কিন্তু ছবিতে ধরা খুব মুশকিল, চেষ্টা করেছি যতটা আপনাদের জন্য। দেখুন পায়ের শব্দ পেলেই এরা পালিয়ে যায়, এদের সেন্সটা একটু আলাদা। এই আমরা লাল কাঁকড়া বিচে চলে এসেছি, সমুদ্র সৈকতে। চারিদিকে লাল কাঁকড়ায় ভর্তি, আর আমাদের দেখছে আর পালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা সমুদ্রটা? বিশেষ করে আমরা আজকে এই ছবিটা তুলছি নিজেদের জন্য নয়, তোমাদের জন্য, আমাদের ছেলে মেয়েদের জন্য, যারা আমাদের কাছে নেই তাদের জন্য, যারা আসতে পারছো না তাদের জন্য। আর এখানে যেন আমরা একাই আছি, এত বড় জায়গাটায় কটা মানুষ এখানে আছে তুলনামূলকভাবে। আজ যদি এটা দীঘা বা নিউ দীঘা হতো তাহলে হাজার হাজার মানুষ থাকে। মন্দারমণিতে এটাই মজা। মন্দারমণির পুরুষোত্তমপুর এটা। এই দেখো অস্তমিত সূর্যের আলোতে আমরা আলোকিত হয়ে আছি, আর এদিকে সমুদ্র দেবতা তার গর্জন শোনাচ্ছে। চলো একটু এগিয়ে গিয়ে পাটা ভিজিয়ে আসি, ভারী মজা লাগবে। চলো। পায়ে জল লাগতেই একটা অন্য অনুভূতি, এক মজার অনুভূতি, একটা কেমন শিহরণ যেন জেগে উঠছে পায়ের উপর। যাই এবার আমিও একটু পায়ে জল লাগিয়ে আসি। একবার সমুদ্র আমার দিকে আসছে, আবার ফিরে যাচ্ছে, পায়ের তলার বালিটা আস্তে আস্তে করে সরে যাচ্ছে। ক্যামেরাটাকে স্ট্যান্ডে লাগিয়ে এবার দুজনেই একসঙ্গে একটু হাত পা ছেড়ে ছবি তুলতে এলাম। খুব দারুণ লাগছিল, ভালো লাগছিল, অনুভূতিটা আমাদের খুবই ভালো লাগছিল। আরতির সময় চলে এলাম মন্দির, সবাই বসেছে আবাসিক, ছেলেরা প্রার্থনায় মগ্ন। একটু বেরোই না। সন্ধ্যের জলখাবার মুড়ি তেলে ভাজা সঙ্গে চা, সহযোগে খাওয়া যাক। পরদিন সকাল, একটু সমুদ্র পাড়ে দাঁড়িয়ে সূর্য প্রণাম সেরে নিই। হঠাৎই চোখে পড়ল মৎস্যজীবীদের এক ক্রিয়াকর্ম। সমুদ্র থেকে আরও আহরণ করে আনা গলদা চিংড়ির ডিম এরা সংগ্রহ করছে, ভেড়িতে ছাড়বে এবং সেই ভেড়িতে ডিমের ফুটিয়ে চাষ হবে গলদা চিংড়ি। মজার জিনিস আমরা দেখলাম। অটো করে চলে এলাম মন্দারমণি মনসা মন্দির প্রাঙ্গণে। অটো ভাড়া 100 টাকা। মন্দিরটি মন্দারমণির
উঁচুতম মন্দির। প্রথমেই সরস্বতীর মূর্তি দেখতে পাচ্ছি। মন্দিরটি একটু ঘুরে ঘুরে দেখছি, অনেক মূর্তি আছে দেয়ালে। এই সামনেই অটো স্ট্যান্ড, এখানে অটোগুলো দাঁড়ায় এসে এবং এখান থেকেই ভাড়া হয়। এই মনসা দেবীর মূর্তি, যার নামে এই মন্দিরটি মনসা মন্দির। পুজো হচ্ছে, আমরা এখানে একটু প্রণাম করলাম। শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ মঠের আশ্রমের চত্বরে আবাসিকদের সাথে আমাদের আলাপ হয়েছে, বন্ধুত্ব হয়েছে। 2 বান্ধবী হয়েছিল আমার, 2 বোন। তাদের সঙ্গে আমরা মন্দারমণি সি বিচে একটু ঘুরে বেড়ালাম, ছবি তুলে। বিকেলের দিকে একটা অটো ধরে আমরা মন্দারমণির মোহনার দিকে রওনা দিলাম। দেখা যাক কেমন জায়গাটা। আমরা মোহনাতে চলে এসেছি। সারি সারি নৌকো দাঁড়িয়ে আছে। জোয়ারের জল এলে এই নৌকোগুলো বেরিয়ে পড়ে এখান থেকে মাছ ধরার উদ্দেশ্যে। এই ব্রিজটার ওপর দিয়ে আমরা এসেছি। সূর্য দারুণভাবে দেখা দিয়েছে আমাদেরকে, অস্ত যাচ্ছে। ইনিও আমাদের সঙ্গী ছিলেন। এই পেছনে আমাদের সঙ্গীরা সব এগিয়ে আসছে। আস্তে আস্তে আমরা ঘুরে ঘুরে জায়গাটা দেখছি। ভারী চমৎকার জায়গা। জাল শুকোচ্ছে। মৎস্য চাষিদের জাল এখানে শুকনো হচ্ছে। এরা সারাদিন এখানে থাকে, খাওয়া দাওয়া করে, রান্নাবান্না করে এবং জোয়ারের জলে যখন এদের বেরোনোর সময় হয় তখন আবার পাত্তারি গুটিয়ে আবার তারা চলে যায়। ভেড়া চড়ে বেড়াচ্ছে জায়গাটায়। এক একটা নৌকোয় এক একটা নামও আছে, ঠাকুরের নাম। এই মাছ ধরে এনেছে, সেই মাছ রান্না হবে, তবে খাওয়া দাওয়া হবে। মাছটা বার করছে, সেই সময় আমরা একটু ছবিটা তুললাম। সন্ধেবেলায় এই মঠের এই বাউন্ডারির মধ্যেই আমাদের থাকতে হয়, এখান ছাড়া কোথাও যাওয়া যাবে না। তাই ওই স্লিপের মাথায় উঠে বসে বসে একটু মোবাইল যদি চলে দেখা, গল্প করা। তবে মশার কামড় খুব বেশি, মশার তেল নিয়ে যাবেন। এই যে দেখুন, বিধু মহারাজ এখানকার মঠ ও মিশনের অধ্যক্ষ এবং কর্তৃপক্ষও বলা যায়। এনার সঙ্গেই আমাদের সমস্ত কথাবার্তা হয়েছে। আর এই দেখুন, ইনি আমাদের দেখালেন এই যে থালা তৈরি করার মেশিন ইনি এখানে রেখেছেন। বাসন মাজা ধোয়ার কোনো ঝামেলা নেই। কাগজের থালা এখানে তৈরি হচ্ছে পাঞ্চ করে, এবং তাতেই সকলকে খেতে দেওয়া হয়। গ্রামের সব ছেলেমেয়েরা প্রতিদিন সকালবেলা ফুল সংগ্রহ করে এনে মন্দিরের পুজোর জন্য দিয়ে যায়। এরকম নির্জন সমুদ্র সৈকত পশ্চিমবঙ্গের আর কোথাও আছে বলে আমাদের মনে হয় না। খুবই অপূর্ব সুদৃশ্য এই নির্জন সমুদ্র সৈকত, এত ফাঁকা। এখানে এসে মনে হয় অনেকক্ষণ থাকে। যখনই শরীর ও মন একটু আশ্রয়স্থল খোঁজে, তখনই রামকৃষ্ণ মিশন ছাড়া আর তো কিছু পাওয়া যাবে না। আর সেখানে অনবদ্য ঘটনা ঘটতেই পারে। ছাড়া আশেপাশে কিছু রিসর্ট আছে, যার সাধারণ মানুষের পক্ষে খুবই ব্যয়সাধ্য। আর রাত্রিবেলা সমুদ্র পার ভয় করবে, কোনো পাহারা নেই, কোস্টাল গার্ডও নেই। তাই চলুন, তাই মন্দারমণির ভ্রমণ শর্টকাট করে আমরা একটি অটো নিয়ে এগিয়ে চললাম। বুলাভার আমার কথার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবেন। একটি মন্তব্য তো অবশ্যই করবেন কমেন্ট বক্সে। 2 দিন মন্দারমণিতে কাটিয়ে এবার একটা অটো করে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিলাম। দীঘাতে 2 দিন কাটাই। চলুন আপনারা আমাদের সঙ্গে।